হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব যে অ্যাপে বিনামূল্যে খেলা দেখা যাবে বিশ্বকাপের সকল খেলা। অনেকেই এই খেলা নিয়ে বেশ আ একটু সমস্যায় আছেন যে কোন অ্যাপে খেলা দেখা হবে বা কোন ওয়েবসাইটে দেখব। তো কম্পিউটারের ওয়েবসাইট এভেইলেবল আছে। তো সেটা নিয়ে আমি পরবর্তী আরেকদিন ভিডিও তৈরি করব। আজকে দেখাবো অ্যাপে খেলা দেখবেন বিনামূল্যে। প্লাস আ খেলা দেখে আপনি বিজয়ীও হতে পারেন। সেখান থেকে মোবাইল ফোন জেতার সুযোগও আছে। তো সেটাই দেখাবো। আ ১ম এ গেলাম। এখানে একটা নিউজ আছে অ্যাপে বিনামূল্যে খেলা দেখা যাবে। বিশ্বকাপের সব খেলা। তো আমি নিউজটা একটু পড়বো। প্রতীক্ষার পর শেষ দারুণ এক ইতিহাসের সাক্ষী হলো কাতার। শুরু হয়ে গেল ফুটবল বিশ্বকাপের ২২তম আসর। টেলিভিশনের পাশাপাশি অ্যাপের মাধ্যমে মোবাইল ফোনে দেখা যাবে বিশ্বকাপের সকল খেলা। টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দেখিয়েছে দেশীয় অ্যাপ র‍্যাবিট হোল। তবে ফিফা বিশ্বকাপ ফুটবল ২০২২ দেখাবে কিনা সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। বাংলাদেশের খেলা দেখানোর লাইসেন্সধারী মোবাইল ব্রডকাস্টার হিসেবে স্বত্ব পেয়েছে বেসরকারি মোবাইল অপারেটর বাংলালিংকের ট্রফি অ্যাপ। কে স্পোর্টস এর সঙ্গে সাব লাইসেন্স চুক্তির মাধ্যমে এই সুবিধা দেবে বাংলালিংক। ট্রফিতে বিনামূল্যে দেখা যাবে বিশ্বকাপের খেলা। বাংলাদেশ থেকে বিশ্বকাপ দেখা যাবে দেখা যাবে টি স্পোর্টস চ্যানেলে। জনপ্রিয় আরেক টিভি চ্যানেল জিটিভি ও রাষ্ট্রায়ত্ত টেলিভিশন বিটিভি বিশ্বকাপ সম্প্রচার করবে। এছাড়াও রেডিওতে শোনা যাবে খেলার ধারাভাষ্য। কাতারের আল খোরের আল বায়াত স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ১০টায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছে গ্রুপ এ ইকুয়েডর ও কাতার। স্বাগতিক কাতার। আমরা গতদিনে খেলাটা দেখেছি ২-০ গোলে ইকুয়েডর জিতেছে। মাসব্যাপী বিশ্বকাপের জমজমাট লড়াইয়ে অংশ নিচ্ছে ৩২ টি দেশ। তো এই ছিল এখানকার মানে আপনি বিনামূল্যে খেলা দেখবেন। আপনারা জানেন বা আমরাও সবাই জানি। আমরা সবাই জানি যে ট্রফি অ্যাপ একটা অত্যন্ত পরিচিত এবং বাংলাদেশের যথেষ্ট পপুলার একটা অ্যাপ। আপনাদের অ্যান্ড্রয়েড টিভি এবং অ্যান্ড্রয়েড মোবাইল বা অন্য প্ল্যাটফর্মেও আপনি ট্রফি অ্যাপ ইউজ করে খেলা দেখতে পারেন। তো আরেকটা নিউজ এর সঙ্গে দিব যে বিজয়ী দল অনুমান করে আ আপনি বিজয়ী দল অনুমান করে জিতুন ইনফিনিক্স হ্যান্ডসেট। তো এখানে আ একটা আমি বিস্তারিত পড়বো না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখানে আছে গ্রুপ পর্বে ১৮ টি সকল ম্যাচের বিবরণ দেওয়া আছে। সংগ্রহ করতে পারেন। যারা সফলভাবে ম্যাচের ক্যাম্পেইন রেজিস্ট্রেশন করেই অংশগ্রহণকারীরা ১ পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। যারা সফলভাবে ম্যাচের ফলাফলের অনুমান করতে পারবেন তারা ২ পয়েন্ট পাবেন এবং যারা সফলভাবে স্কোর অনুমান করতে পারবেন তারা পাবেন ৪ পয়েন্ট। অংশগ্রহণকারী ইনফিনিক্স ব্যবহারকারী হলে অতিরিক্ত ১ পয়েন্ট পাবেন। ১৮ ডিসেম্বরের ফাইনাল ম্যাচ পর্যন্ত এভাবে পয়েন্ট যুক্ত হতে থাকবে। জমা হওয়া পয়েন্টের ভিত্তিতে ফাইনাল ম্যাচের পর বিজয়ীদের র‍্যাংকিং দেখানো হবে। ব্যানারে ফিফা চ্যাম্পিয়নশিপ দলের জাতীয় পতাকা প্রদর্শন করা হবে। দেশের শীর্ষ ২৫ জন অংশগ্রহণকারীর মোবাইল নম্বর এবং পয়েন্ট নিচে প্রদর্শিত হবে। প্রতিটি দেশ থেকে রিপোর্ট করা পুরস্কারের সংখ্যা অনুযায়ী বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। আচ্ছা, তো ইনফিনিক্স এটা হচ্ছে পুরস্কারের রেস্ট্রিকশন করে দিচ্ছে। আপনারা ইনফিনিক্স না হলেও আপনি এটাতে অংশগ্রহণ করতে পারবেন। আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। বিশ্বকাপ শেষে সার্বিক স্কোরের ভিত্তিতে বিজয়ী নির্বাচন করা হবে। তৃতীয় পুরস্কারটি হবে ৫ জন বিজয়ীর জন্য বিশেষ উপহার। দ্বিতীয় পুরস্কার থাকছে সুপার স্টোরেজ গেমিং ফোন ইনফিনিক্স হট 12। আর প্রথম পুরস্কার হিসেবে থাকছে অ্যান্টিমেড স্পিড মাস্টার ইনফিনিক্স ১২ G96। বিস্তারিত তথ্যের জন্য ইনফিনিক্স এর অফিসিয়াল ফেসবুক ফলো করুন। আপনারা ইনফিনিক্স এর অফিসিয়াল ফেসবুকেও এটা দেখতে পারেন। তো আমি জাস্ট যাবো ১ম এ যাবো হচ্ছে ট্রফি অ্যাপে। আপনারা ট্রফি অ্যাপ গুগল প্লে স্টোরে ট্রফি লিখে সার্চ দিলেই ট্রফি অ্যাপটা পেয়ে যাবেন।
ডবল ই টফিটা দিলেই এটা পেয়ে যাবেন এবং এটা ইনস্টল করে আপনার যেকোনো খেলা এবং এভরিথিং আরো অনেক কিছু আছে। টিভি আছে, বিভিন্ন টিভি শো আছে, টফি নিজস্ব অনেক কনটেন্ট আছে সেগুলো উপভোগ করতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আমি যেই লিঙ্কটা দিব আরকি, এই লিঙ্কটা কপি করে আপনারা পেস্ট করলে এখানে এটা পাবেন। নিয়ম আপনার ভবিষ্যৎবাণী ইনফিনিক্স কুইজ when you score your point। তো এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করে আপনি আপনার ভবিষ্যৎবাণী দিবেন। সেই অনুযায়ী আপনার আস্তে, আস্তে পয়েন্ট নির্ধারণ হবে। তো এইটা হচ্ছে মোবাইল বেসড আরকি। আপনি এখানে টোটাল বার্তা, লিঙ্ক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক, টুইটার এগুলো সব আছে। তো নিয়মগুলো ওইখানে আছে। আপনি চাইলে দেখতে পারেন। আপনার ভবিষ্যৎবাণী নিবন্ধন প্রবেশ করুন। আপনার ফোন নাম্বার, সংখ্যা, আপনার বয়স, মহিলা, পুরুষ দিয়ে চালিয়ে যান। এভাবে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তার আগেই বলি যে বিশ্বকাপ দেখুন, এনজয় করুন। এটাই আরকি। ধন্যবাদ সবাইকে।